এবার আপনাদের সাথে শেয়ার করব আরও একটি রেসিপি যেটি এই সর্ষে কই দিয়ে খেতে খুব ভালো লাগবে, সেটি হচ্ছে টক ভাত। আর এই টক ভাত তৈরি করতে কী কী লাগছে জেনে নিই। পোলার চাল, রসুন কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তেঁতুলের কাঠ, শুকনো মরিচ, লবণ, চিনি, লেবু পাতা, তেল। চলুন শুরু করে দিচ্ছি। প্রথমে দেব তেল, তারপর দেব কালো জিরা, রসুন কুচির ফোড়ন, সাথে শুকনো মরিচ। 2 মিনিট আমি ভেজে নেব। ফোড়ন শেষ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লাল মরিচ দিয়ে লবণ দিয়ে এটাকে 2 মিনিট কষাবো। এখন আমরা কি করব, এতে চালটা দেব। আমরা এটার ভাজবো না, একেবারে পানি দিয়ে দিব। দিয়ে দিব তেঁতুলের কাঠ, তার সাথে দেব চিনি এবং পানি। এটা ঢেকে আমরা, নর্মালি পোলাও হতে 12 মিনিট লাগে, আপনারা এতদিনে জেনে গিয়েছেন। এটা একটু সময় লাগবে। আমরা 12 মিনিট দেওয়ার পরে এটা বের করে নেড়ে আবার পানি দিয়ে তারপরে আবার যতটা সময় লাগে এটা বুঝে দিয়ে দিব। তারপর আবার খুলে রান্না করব কিছুক্ষণ। চলুন দেখি। আমরা বলেছিলাম 12 মিনিট পর আমরা দেখব। দেখে আমরা আরও এখানে 5 মিনিট দিয়েছি উইদাউট কভার। এখন আমরা এই ডিশটাতেই রাখছি, জাস্ট ফ্লেভারের জন্য একটু লেবু পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আপনাদের জন্য টক ভাত। আর এই টক ভাত তৈরি করতে কী কী লাগছে জেনে নিই। পোলার চাল, রসুন কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তেঁতুলের কাঠ, শুকনো মরিচ, লবণ, চিনি, লেবু পাতা, তেল। চলুন শুরু করে দিচ্ছি। প্রথমে দেব তেল, তারপর দেব কালো জিরা, রসুন কুচির ফোড়ন, সাথে শুকনো মরিচ। 2 মিনিট আমি ভেজে নেব। ফোড়ন শেষ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচ। এটাকে 2 মিনিট কষাবো। এখন আমরা কি করব, এতে চালটা দেব। দিয়ে দেব তেঁতুলের কাঠ, তার সাথে দেব চিনি এবং পানি। এটা ঢেকে আমরা তারপর আবার খুলে রান্না করব কিছুক্ষণ। জাস্ট ফ্লেভারের জন্য একটু লেবু পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আপনাদের জন্য টক ভাত।